গ্রিল কাবাবকে বোনা পারবি? রাজি তো? দাদাটা হচ্ছে আসিলাম ফাত্তলে তুলছে খৈচ্চরে সইস না আমারে খাইবো তো এই নুরুসের মতো সাত আর বাইতাম না। সুক্কা লাগে লবণে হইছে না। আলা গাতো গাতো ডিগো তো তুই লবণ দিছস না আমার নুরুস। ইদান মুটা দিকে একটা গাতো বহা মানুষ দেখি রে না। ইদান মুটটা দিকে গাতো মুটটা দিকে মুটটা। এই তোর একটা দাদা দেই, দাদা উত্তর দিতে পারবি? যদি দাদার উত্তর দিতে পারস তোরা তাহলে দাদার উত্তর দিতে পারলে কয়টা পুরস্কার? বেশি না, মাত্র 20 টাকা পুরস্কার। হ্যাঁ পারবি? রাজি তো? দাদাটা হচ্ছে আসিলাম পাত্তলে। ও আপনাদেরকে বলতেছি, আপনারা যদি পারেন তাহলে কমেন্টে জানাবেন, তবে আপনাদের জন্য পুরস্কার নেই, তাদের জন্য পুরস্কার। আসিলাম পাত্তলে তুলছে খৈচ্চরে সইস না আমারে খাইবো তো করে। দাদা কম কি ভাই আলাউদ ভাইঙ্গে আমার বুঝাও। এই গাতস না কে তাড়াতাড়ি মাছ ধরতাম না। এইটা গাত হয়েছে 12 মতন গাত হয়েছেন। আলা আমার বুঝা যে জির কেমন হয়েছে। আসিলাম ফাত্তলে তুলছে খৈচ্চরে সইস না আমারে খাইবো তো করে। এই যে হুনো জিরা সিন ফাত্তলে আমরা আমরা যে তুলছি আমরা এলাম খৈচ্চর। কি বলতেছে তারা বলে খৈচ্চর, আমরা খৈচ্চর আর জিরারে মাছে খাইবো। পরের জানি কি কইলা সইস না আমারে খাইবো তো করে। এই যে জিরারে আমরা সইতাম না খাইবো জিরারে। আরে মিয়া ব্যাখ্যা হইছে না, যতটুকু হইছে যত শালা টুকা তো মেয়েটা 20 টাকা পুরস্কার। আচ্ছা 20 টাকা পুরস্কার আটু পরে মাছটা ধরে লই পরে। মানে আমি আলা আপনাদেরকে ব্যাখ্যাটা দিয়ে দেই। ব্যাখ্যাটা হচ্ছে জির পাত্তালে মানে মাটির নিচে থাকে আর তুলছে একটা খৈচ্চর, মানে দুইটা খৈচ্চরে তুলছে জিরগুলারে, মানে জিরে পরে কইতাছে সইস না আমারে মাছের সময় খাইবারে সইস না আমারে খাইবো তো করে। মানে জির খাইলে তো আমরা মাছ ধরাম আর মাছ ধরলেই তো আমরা মাছ খাইয়াম, ঠিক না? তো এত সুন্দর একটা দাদার জন্য কমসে কম কয়টা লাইক দেওয়া দরকার? 50টা। আরে মেয়ে সবাই একটা হওয়ার দরকার, বেশি না। আর সবাই একটারও কমেন্ট দরকার। আর মন চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা উচিত উচিত। তো এখন আলা টুকটাক এত সুন্দর মতো না বসিটা ফেলাও। আচ্ছা দেখা যাক মাছ ফুরবে কি না। এইটা এতে কি কইতেছে। তো রিজনে অবশেষে মাছটা ধরছে দাদা, দেহ টুকটা ফালানি লগে লগেই। তো মাছটা মোটামুটি বড় আছে। রিজনে কি খাইবো এটা? গ্রিল কাবাবকে বোনা। তো দাদাটা কেমন হয়েছে এটা অবশ্যই বলবেন। ভিডিওটা আর বেশি লম্বা করতাম না, কারণ আমাদের কাজ করতে হবে। মাছটা ছোট ভিডিওটা শেষ, মাছ ছুড়ে তুমি